তোমার মধ্যে অনন্তকাল বসবাসের ইচ্ছে, তোমার মধ্যেই জমি জমা ঘর বাড়ি, আপাতত একতলা। হাসছ কেন বলো, হাসছ কেন? একতলা আমার এক বিন্দু পছন্দ নয়। সকাল সন্ধে চাঁদের সাথে গপ্প গুজব, তেমন উঁচু না হলে আবার বাড়ি নাকি? আচ্ছা, তাই হবে। চাঁদ গাছ শুয়ে বাড়ি, রহস্য উপন্যাসের মতো ঘোরানো পেঁচানো সিঁড়ি, বাঁকে বাঁকে সোনালি সাজানো স্বপ্ন দৃশ্য, সিং সমেত মায়া হরিণের মন্ডু। হাসছ কেন বলো, হাসছ কেন? কাটা হরিণ দেয়ালে ঝুলবে অসহ্য, হরিণ থাকবে বনে, বন থাকবে আমাদের খাট পালঙ্কের চারধারে, খাট পালঙ্কের নিচে ছোট্ট একটা পাহাড়, পাহাড়ের পেট চিরে ঝর্ণা। আচ্ছা, তাই হবে। পাহাড় চিরে ঝর্ণা, ঝর্ণার উপর কাশ্মীরি কার্পেট, সিলিং এ রাজস্থানি ঝাড়, জলে ঝাঁঝরির মতো উপুর করা, জানলার গায়ে মেঘ, মেঘের গায়ে ফুরফুরে আদির পাঞ্জাবি, পাঞ্জাবির গায়ে লক্ষ্যই চিকনের কাজ। হাসছ কেন বলো, হাসছ কেন? মেঘ রোজ রোজ পাঞ্জাবি পরবে কেন? একটি পরবে বালুচরি শাড়ি কিংবা খাটাউয়ের পাতলা পিঠ, মাথায় বাগান খোপা খোপায় হীরের প্রজাপতি। আচ্ছা, তাই হবে। মেঘ সাজবে জড়িপার শাড়িতে, আর তখনই লহবত খানায় সানাইয়ের জয় জয়ন্তী, আর তখনই অরণ্যে রন্ধে রন্ধে বুনো জানোয়ারের হাক ডাক, খাড়ে ঝাঁপিয়ে পড়ার জন্য জেগে উঠবে জলপ্রপাত, শিকারের জন্য তীর ধনুক দামামা দন্ধুভি। হাসছ কেন বলো, হাসছ কেন? তুমি এমন ভাবে বলছো যেন ভালোবাসা মানে সাপ নেউলে ভয়াবহ একটা যুদ্ধ। ভয় লাগছে, অন্য গল্প বলো।